আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সবাইকে খামার ভিডিও ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি নরসিংদী সদরের বিলাসদিতে রাফি গড ফার্মে। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি উন্নত জাতের আপনার ছাগল রয়েছে। তো এখানে আমি জানতে পেরেছি যে ছোট বড় আপনার প্রায় 30টি ছাগল রয়েছে। তো এই ফার্মের যে মালিক উনি আপনার দীর্ঘ 20 বছর যাবত এই ছাগল লালন পালন করেন এবং প্রথম 18 বছরই ওনারা দেশি ছাগল লালন পালন করতেন এবং বিগত 2 বছর যাবত ওনারা দেশি ছাগল বাদ দিয়ে ওনারা এখন উন্নত জাতের বিভিন্ন যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো ওনারা লালন পালন করতেছেন সফলতার সাথে। তো ওনারা কী কারণে এই দেশি ছাগল বাদ দিয়ে উন্নত জাতের ছাগল এখন লালন পালন করতেছেন সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং এই ছাগল লালন পালনের লাভ লস সম্পর্কে আপনাদের মাঝে তার সার্বিক দিক তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন কথা বলবো এই রাফি গড ফার্মের যিনি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন সোহেল ভাইয়ের সাথে এবং ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো সোহেল ভাই, আমরা তো জানি যে আপনি এই ফার্মের দেখাশোনার দায়িত্বে রয়েছেন, তাই না? তো কতদিন যাবত আছেন এখানে? আমি এখানে আছি প্রায় 12 বছর ধরে এখানে আছি। আমি এখানে 12 বছর যাবত আছি। আচ্ছা, তো আমরা তো জানি যে এই যে ছাগলের যে ফার্মটা এটা প্রায় 20 বছর যাবত পরিচালিত হয়ে আসতেছে। এর আগে আমার আগে ছিল লোক, ওরা গেছে, তারপর আমি আসছি এখানে। আচ্ছা, তো আগে তো এখানে আমরা জানি যে দেশি ছাগল লালন পালন করে, তো দেশি বাদ দিয়ে যে এখন যে 2 বছর যাবত আপনারা উন্নত জাতের যে ছাগল লালন পালন করতেছেন এর মূলত কারণটা কি আপনি যদি আমাদেরকে একটু বলতেন শুরুতে? আমরা আগে তো দেশি পালতাম, তো এই আস্তে আমরা এগুলা ছাগল আগে থেকে বাড়াবো, তারপর এগুলো আমরা ইউটিউবে দেখছি, আরও দেখি আমরা এইগুলা ছাগল গিয়া দেশি ছাগল গিয়ে আনছি, মানে একটু উন্নত করার জন্য ফার্ম আমরা এগুলো দেখছি, তারপরে এগুলো ছাগলগুলো আনছি আমরা আরও। তারপরে এই যে দেখছেন না বাড়াইছি ছাগল আরও। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে দেশি ছাগল যে আপনারা লালন পালন করতেন এর থেকে আপনাদের লস হইতো না লাভ হইতো? লাভ হইতো। জি, লাভ হওয়ার পরেও এটা আপনারা বাদ দিয়ে দিচ্ছেন নাকি? জি, বাদ দিছি আমরা বড় জাতের ছাগল পালবো। মানে এর কারণ কি যে এটাতে আরো বেশি লাভ হবে এরকম চিন্তা ভাবনা করে এখানে আসা? হ্যাঁ, এই জাত থেকে তো। আচ্ছা, তো আপনারা প্রথম কয়টা ছাগল দিয়ে 2 বছর আগে এই ফার্মের যাত্রাটা শুরু করেন? আমরা প্রথম ছাগল আনছিলাম, আমরা 4টা ছাগল আনছিলাম। আচ্ছা, তো এইভাবে আস্তে আস্তে ছাগল বাড়ছে। প্রথম 4টি ছাগল দিয়ে শুরু করা। তো প্রথম যে 4টি ছাগল আপনারা সংগ্রহ করছিলেন এই 4টা ছাগল আপনারা কোথা থেকে সংগ্রহ করছিলেন? আমরা ছাগল এগুলা রাজশাহী থেকে আনছি। রাজশাহী থেকে? জি, সংগ্রহ করা। জি, রাজশাহী কি কোনো ফার্ম থেকে না আপনার হাট থেকে সংগ্রহ করা? আমরা এটা ওইখান থেকে দালাল দিয়ে আনছি, দালালের মাধ্যমে আনছি। দালালের মাধ্যমে আপনারা আনছেন? তার মানে দালালের মাধ্যমে কি ইন্ডিয়া থেকে? ইন্ডিয়া থেকে আনছি। আচ্ছা আচ্ছা, তো আপনারা যে 4টা ছাগল সংগ্রহ করছেন কি বড় ছিল না বাচ্চা ছিল? না, বড় ছিল, বাচ্চা সহ আনছি আমরা। বড় বাচ্চা সহ আনছেন? জি। আচ্ছা, তো তারপর আপনারা এখানে কি পাঠাও ছিল 4টার মধ্যে? না, পাটা আমরা এর সাথে পাটা একটা আনছিলাম, একটা পাটা আনছিলাম যে বীজের জন্য, বীজ দেওয়ার জন্য। আচ্ছা, তো এখন বর্তমানে আপনাদের ফার্মে কতগুলো ছাগল আছে? 30-35টা আছে এখন। 30-35টা আছে। তো আপনাদের এখানে এখন কি কি জাতের ছাগল আছে এই ফার্মে? এখানে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, তারপর শেহরি আছে, 3 জাতের ছাগল আছে। 3 জাতের ছাগল আছে। আচ্ছা, তো এই যে এই ছাগলগুলো দেখাশোনা তো শুধু কি আপনি করতেছেন না আরো লোক আছে? জি, আমার সাথে আরো লোক আছে। জি আছে। আচ্ছা, তো এই ছাগল লালন পালন কিভাবে করতেছেন আপনারা? এগুলোকে খাবার দাবার কিভাবে দিচ্ছেন? এখানে খাবার দাবার আমরা ছোলা দিতেছি, তারপর গমের বসি খাওয়াইতেছি, এই দুটো খাবারই। এবার ফার্মে চতুর্থ যা ঘাস আছে সরকারি যে বীজ যা, এই বীজ খায় আর এই যে চতুর্দিক যা আছে এখান থেকে খাইতেছে। তো আপনারা দানাদার খাবার দিতেছেন আর হচ্ছে এমনি ছেড়ে দিচ্ছেন, তাই না? হ্যাঁ, এমনি সবসময় সারা থাকে আর ফার্মের ভিতরে থাকে, এখানে খাইতেছে, এই যে খাইতেছে আর এখানে ঘুরতেছে। আচ্ছা, তো এই ছোলা এবং বুসি এটা কয় বেলা দিচ্ছেন? এটা আমরা 3 বেলা দেই। 3 বেলা? জি। আচ্ছা, আর পানিটা কিভাবে দিচ্ছেন? পানি কয় বেলা দিচ্ছেন? পানি এর সাথে থাকেই, মানে খাবারের সাথে সাথে পানি থাকে, 3 বেলায় পানি আছে। মানে 3 বেলায় এখানে পানি আছে? পানি দেওয়া আছে, আর এখান থেকে খাইবো, এখান থেকে পানি খেয়ে নেব। আচ্ছা, তো আপনার এই যে ছেড়ে যে ছাগল লালন পালন করতেছেন, হ্যাঁ, এতে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত? সমস্যা তো ওইবই, কিছু জ্বর আছে, ঠান্ডা আছে, এগুলা মাঝে মধ্যে লাগে, ঠান্ডা মান্ডার সমস্যা লাগে। আচ্ছা আচ্ছা, ঠান্ডার সমস্যা হয়? জি জি।
তো এই যে আপনারা টিকা দেন বলেন, হ্যাঁ, কি কি রোগে টিকা করতেছেন? আমরা খুরা লোকের জন্য এফএমপি দেই বছরে একবার, আর পিপিআরটা 2বার দিই। পিপিআরটা 2বার? জি। আচ্ছা, তো এগুলো কি আপনারা নিজেরাই করতেছেন না ডাক্তার এসে এগুলো করে দিয়ে যায়? ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা নিজেরা দিয়ে দিই। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা নিজেরা এগুলো করে দিচ্ছেন। আচ্ছা, আর এমনিতে কোনো সমস্যার সম্মুখীন এমনি কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এই যে যে ছাগলগুলো এগুলো বাচ্চা দেয় কয়টা করে? বাচ্চা আপনার একটা দুইটা দেয়, একটা দেয়, দুইটাও দেয়, একটাও দেয়। আচ্ছা, তো সোহেল ভাই আপনারা এখানে যে বাচ্চাগুলো, হ্যাঁ, এই বাচ্চাগুলো আপনারা কি করেন? আপনারা কি বিক্রি করতেছেন? আমরা বাচ্চারা তো দুধ ছাড়ান দিতে 3-4 মাস লাগে, 3-4 মাস পর আমরা বেচা দেই। 3-4 মাস পর আপনারা বিক্রি করেন? এগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন? আপনাদের ফার্ম থেকে বিক্রি হচ্ছে না আপনাদের হাটে নিয়ে বা হাট বাজারে নিয়ে বিক্রি করেন? আমরা অনলাইনে বিক্রি করি, মাঝে মাঝে হাটেও নিই। হাটেও নিতে হয়, আবার অনলাইনে বিক্রি করতেছি। আচ্ছা, তো চলেন আপনার একটু আমরা ছাগল দেখি। আচ্ছা ঠিক আছে, দেখেন। কি জাতের ছাগল ভাই এটা? ভাই তোতাপুরি। এটা হচ্ছে তোতাপুরি? জি। আচ্ছা, তো এটার বয়স কেমন হবে? এটার বয়স সামনে 2 বছর ধরেন। 2 বছর? জি। এটা তো পাঠি না? জি, এটা পাঠি। আচ্ছা, তো এটা কি এখন প্রেগনেন্ট না? এটা এখন প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট এটা? এটা প্রেগনেন্ট আপনার 3 মাস। 3 মাস? জি। আপনারা কি শুধু বাচ্চা বিক্রি করেন না বড় ছাগল বিক্রি করেন? না না, আমরা এখান থেকে বাচ্চা বিক্রি করি, আমরা তো বড় কিনে নিয়ে এসেছি। ও আচ্ছা আচ্ছা, শুধু বাচ্চা বিক্রি করেন? জি জি। আচ্ছা আচ্ছা, তো এরকম একটা ছাগল যদি আসলে আপনার কেউ যদি কিনতে চায়, আপনারা তো বিক্রি করেন না, তারপরেও যদি কেউ কিনতে চায় তার কিরকম টাকা লাগতে পারে? 50-60। এরকম একটা বড় ছাগল 50-60 হলে কিনতে পারবে? জি। আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের ছাগল? এটা তোতাপুরি। এটাও তোতাপুরি? জি। এটার বয়স কেমন হবে? এটা সেইটা সেম বয়সই। সেম বয়সী? জি। এটা কয় মাসের প্রেগনেন্ট? এটা 3 মাসের উপরে, 4 মাস চলে আর কি। 4 মাস চলে? জি। আচ্ছা, এইরকম একটা তোতাপুরির দাম কিরকম আছে? এটা সেমই 50-60। 50-60? জি। আচ্ছা ঠিক আছে। আমরা খুব বড় সড় একটি সুন্দর পাঠা দেখতে পাচ্ছি। এটা কি জাতের পাঠা ভাই? এটা তোতা ওই। এটাও তোতা পাঠা? জি। আচ্ছা আচ্ছা, তো এই পাঠাটার বয়স কেমন? এটার বয়স আপনার 1.5 বছর হয়েছে বয়স। 1.5 বছর? জি। আচ্ছা, এটাই তো দেখতেছি আপনার ফার্মের সবচেয়ে বড় পাঠা মনে হয়। জি জি, এটা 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 আমার তোতার বাচ্চা এটা। আচ্ছা আচ্ছা, ওই তোতার বাচ্চা হচ্ছে জি, এটা? জি। এখন কি আপনার ফার্মের প্রজনন কি এটা দিয়ে করাইতেছেন জি, নাকি? এটা দিয়ে আমরা বীজ সংগ্রহ করি। এটা দিয়ে বীজ সংরক্ষণ করেন? আচ্ছা ঠিক আছে। এই পাঠাটার দাম কিরকম হবে? এটা আপনার 80-90। 80 থেকে 90 হাজার হলে এরকম দাম হলে বিক্রি করা যাবে নাকি? এরকম বেচতে পারি ওই। আচ্ছা ঠিক আছে। তো আপনার বাচ্চা দেখেন কিছু, আপনি তো বাচ্চা বিক্রি দেখেন, করেন? বাচ্চা দেখেন, কোনটা দেখবেন? তো সোহেল, আমরা তো এখানে বাচ্চা দেখতে পাচ্ছি কিছু। তো এই বাচ্চাগুলো আপনারা কি রকম দামের মধ্যে বিক্রি করেন? বাচ্চা আপনার এই যে বড় বাচ্চাটা দেখছেন না? হ্যাঁ হ্যাঁ। এটা আপনার 30 থেকে 35 হাজার টাকা বিক্রি করবো আর কি। বড় বাচ্চা? জি জি, বড় বাচ্চাটা। বাচ্চাটার বয়স কেমন হবে? এটা 4 থেকে 5 মাস বয়স এটার। 4 থেকে 5 মাসের বাচ্চাগুলো আপনারা 30 থেকে 35 হাজার টাকার মধ্যে বিক্রি করতেছেন? জি জি। এটা কি জাত ভেদে না সব জাতের বাচ্চা এরকম? না না, এক একটা এক এক রেট। এক বাচ্চা তো ছাগল তো এক বাচ্চার এক এক রেট? জি জি। আচ্ছা, তো এখন আপনার এখানে কি কি জাতের বাচ্চা আছে? এখানে বাচ্চা আছে, এই যে তোতা আছে, শিউরি আছে, হরিণী আছে। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি দামে কোন জাতের বাচ্চাগুলো? বাচ্চা আপনার এগুলা সবই মোটামুটি আর কি সেম রেট আর কি। সেম রেটে বিক্রি করতেছেন? আচ্ছা ঠিক আছে। তো সোহেল ভাই, আমরা তো আপনার এখানে দেখলাম যে আপনারা বাচ্চা বিক্রি করেন, অনেকে আসলে বাচ্চা সংগ্রহ করতে চায়, তো আপনার কাছ থেকে বাচ্চা নিলে কিভাবে নেবে একটু যদি মাধ্যমটা বলে দিতেন? অনলাইনে নেবেন, আমার নাম্বার আছে, ফোন দিতে হইব, নাহলে হাটে যেতে হইব। আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন। 0186111052229। 229? জি। আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে তারা বাচ্চা নিতে পারবে এখান থেকে? জি নাকি? জি। আচ্ছা ঠিক আছে। তো সোহেল ভাই, আপনি যদি নতুনদের জন্য একটু পরামর্শ দিতেন যে আসলে কিভাবে এই ছাগলের খামারটা শুরু করা উচিত? আমি বলবো, ছাগল যদি আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি বড় ছাগল পালেন। যদি অভিজ্ঞতা না থাকে তা দেশি ছাগল থেকে শুরু করেন, কারণ ছাগলগুলো অনেক দামি ছাগল, তো যদি মারা যায় তো আপনার লস হইব। দেশিটা শুরু করলে ভালো হয়, অভিজ্ঞতা থাকলে আপনি বড় ছাগল আনতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, খুব সুন্দর একটা পরামর্শ যে আসলে এই ছাগলগুলোর দাম তো অনেক বেশি, সো একটা ছাগল নষ্ট হয়ে গেলে তার অনেক টাকা লস হয়ে যাবে। আর দেশি ছাগল সে যদি লালন পালন করে তাহলে যদি একটু সমস্যা হয় সেখানে তার কম টাকা আসলে লস হবে। খুব সুন্দর পরামর্শ। দর্শক, ভাই কিন্তু খুব সুন্দর একটি কথা বলো। তো আশা করি আপনারাও যারা নতুন আছেন, আপনারা প্রথমে এই ছাগলগুলোতে না এসে আপনারা প্রথমে আমাদের যে দেশি ছাগল, সেই ছাগল দিয়ে আপনারা খামার শুরু করবেন, এবং অভিজ্ঞতা হলে তখন আপনারা এর পাশাপাশি আপনারা এই ছাগল 2-4টা লালন পালন করতে পারেন। আচ্ছা সোহেল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, ধন্যবাদ। আশা করছি আবার দেখা হবে কোনো এক সময়। আচ্ছা, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।